আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করব ইমোতে রিংটোন ও কলার টিউন কিভাবে সেট করবেন। খুবই একটি সিম্পল কাজ। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের বলে নেই, এরকম ইনফরমেটিভ ভিডিও আমার চ্যানেলে প্রতিদিনই আপলোড হচ্ছে। আপনারা যদি মিস না করতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন। ফিরছি ইন্ট্রোর পর। তো প্রথমেই আমি চলে এলাম আমার মোবাইল স্ক্রিনে। এখন আমি ইমোতে চলে যাব। এই যে আমি ইমোতে চলে এলাম। তারপর আমাকে প্রোফাইল আইকনের উপর ক্লিক করতে হবে। এই যে প্রোফাইল আইকনটা কর্নারে দেখতে পাচ্ছেন, বাম পাশের কর্নারে, এটার মধ্যে ক্লিক করে তারপর সেটিংসে ক্লিক করতে হবে। তারপর এই যে নোটিফিকেশন আছে এটার মধ্যে ক্লিক করতে হবে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তারপর এই যে কলস আছে এটার মধ্যে ক্লিক করতে হবে। কলার টিউন ও রিংটোন দুটোটাই সেট করা যাবে। তো প্রথমে আমি কলার টিউনটা সেট করে নিচ্ছি। এই জায়গায় কলার টিউনের মধ্যে ক্লিক করতে হবে। তারপর এই যে দেখেন এখানে কিন্তু একটু লোডিং হচ্ছে। এখানে কিন্তু অনেকগুলা কলার টিউন আছে। কলার টিউনের এই যে প্রোফাইল আইকনের উপর ক্লিক করলে কিন্তু কলার টিউনটা বাজবে। এখানে আপনারা রিংটোন শুনতে পাচ্ছেন না, প্রায় আমি এই যে কপিরাইটের সমস্যার কারণে আপনাদের শোনাচ্ছি না। জাস্ট আমি প্লে করছি। এখানে এখানে ছবির উপর টাচ করলেই প্লে হয়ে যাচ্ছে। তারপর আপনাদের আরও ক্যাটাগরিগুলো দেখাচ্ছি। উপরের দিকে ক্যাটাগরি আছে, এই ক্যাটাগরির মধ্যে ক্লিক করলে আপনি অনেক ক্যাটাগরির গান আসবে। তো এখানে আমি আরবিক কান্ট্রিতে ছিলাম। আরবিক কান্ট্রির এই যে মোবাইল নাম্বার দিয়ে আমার ইমোটা খোলা, তাই এখানে আরবিক গান শো করতেছে। আপনারা বাংলাদেশি নাম্বার দিয়ে যদি খুলেন তাহলে এখানে আপনার বাংলা গান শো করবে। তো এখানে আমার আরবিক গান, এই জন্য আপনাদের বাংলা গান আমি দেখাতে পারতেছি না। আপনাদের এখানে অবশ্যই বাংলা গান আসবে। তো আমি এখানে অপশনগুলো দেখাচ্ছি। এখানে অপশনের মধ্যে ক্লিক করলে অপশন আপনার গানগুলো চেঞ্জ হয়ে যাবে। তো এখন আমি একটা গান সেট করে নিচ্ছি। সিম্পলি আপনাদের ভিডিওটা শুরু করে দেখানোর চেষ্টা করতেছি। এখানে একটা গান সেট করে নিচ্ছি আমি ফর ইউ থেকে। তো এই জায়গায় গানটা সেট করে আপনাদের দেখাচ্ছি গানটা কীভাবে সেট করবেন। এর জন্য এই যে গানের উপর ক্লিক করলাম, আপনি প্লে হয়েছে। তারপর টিকমার্কের উপর ক্লিক করতে হবে। এই যে টিকমার্কের উপর ক্লিক করে দিয়েছি এখন আমি। তো এটা সেট হয়ে গেছে, আমার রিংটোন হিসেবে সেট হয়ে গেছে। তো এখন উপরের দিকে দেখেন যে এখন শেয়ার চাইতেছে। এখন আমি শেয়ারটা ক্যান্সেল করেছি। এখন কলার টিউন সেট সাকসেসফুলি, কলার টিউনটা সেট হয়ে গেছে। এখন আমি রিংটোনটা চেঞ্জ করবো। রিংটোনের উপর ক্লিক করলাম। তারপর আমার আগে একটা রিংটোন সেট করা ছিল, ওটা রিসেট করে দিচ্ছি। এখন আমি রিসেট করে দিলাম। ইউজ ফোন রিংটোন, এটার মধ্যে ক্লিক করতেছি আমি। আপনার ফোনে যতগুলো রিংটোন আছে এগুলো শো করবে এখানে। আপনার ফোনের রিংটোনগুলো কিন্তু এখানে আপনি ইউজ করতে পারতেছেন। তো আমি ফোনের রিংটোন ইউজ করবো না, আমি একটা ডাউনলোড করা রিংটোন ইউজ করবো। এর জন্য এড রিংটোনে আমাকে ক্লিক করতে হবে। তো আমি এড রিংটোনের মধ্যে ক্লিক করে দিচ্ছি। এই যে দিয়ে দিলাম। এখন এই আপনার এক এক ফোনের এই জায়গায় আপনার একটা কথা বলে নেই, এক এক ফোনের এক এক ধরনের অপশন থাকে। তো এই জায়গায় আপনাকে জাস্ট আপনার রিংটোনটা খুঁজে নিতে হবে। যে জায়গাতে আপনার রিংটোনটা আছে ওই জায়গা থেকে আপনি খুঁজে নেবেন। তো এখানে আমার ডিফল্টে ছিল তাই চলে এসেছে রিংটোনটা। তো আমি রিংটোনের উপর জাস্ট একটা ক্লিক করে দেবো। ক্লিক করার পরে কিন্তু আমার রিংটোনটা সেট হয়ে যাবে। তো আমি রিংটোনের উপর ক্লিক করে দিলাম। এখন এটা রিংটোন আমার এই জায়গায় এসেছে। এখন এটার উপর একটা ক্লিক করতে হবে। যে ডান পাশে কর্নারে একটা বিন্দু দেখতে পাচ্ছেন, এটার মধ্যে ক্লিক করতে হবে। এই যে রাউন্ডের মতো আছে, এটার মধ্যে ক্লিক করতে হবে। তারপর সবুজ মার্ক উঠে যাবে। তারপর এটা রিংটোন হিসেবে সেট হয়ে যাবে। তো আমি এইটা সেট করে দিচ্ছি। এই যে সেট হয়ে গেছে আমার রিংটোনটা সেট হয়ে গেছে। এখন আমি ব্যাকে আসছি, ব্যাকে এসে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন রিংটোনটা সেট হয়ে গেছে। তো এখন থেকে যদি কেউ আমাকে কল দেয় তাহলে এই রিংটোনটা আমার ফোনে বাজবে। তো এভাবেই আপনারা রিংটোন সেট করতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। আশা করি আপনাদের ইনফরমেশনটা কাজে লাগবে। যদি ভিডিওটা আপনাদের কাজে আসে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন। এরকম ইনফরমেটিভ ভিডিও আমার চ্যানেলে প্রতিদিনই আপলোড হচ্ছে। আপনারা যদি মিস না করতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন, বন্ধুদের সাথে শেয়ারও করতে পারেন। আসসালামু আলাইকুম।